আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে? ব্যবসা বাণিজ্য মোটামুটি আল্লাহ ভালোই চলে যাচ্ছে। তো শুরুতে দর্শকের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু দিবেন। দর্শকের উদ্দেশ্যে পরিচয়, আমার নাম আফজল মন্ডল, পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার সংলগ্ন। ঢুলটি বাজার সংলগ্ন, জি। তো আসার পর দেখলাম বেশ কিছু হাই কোয়ালিটি গাভী সংগ্রহ করছেন। জি, কি জাতের আছে? এটা সব হলস্টাইন ফ্রিজিয়ান। সব হলস্টাইন ফ্রিজিয়ান। একটা গরু আছে ইন্ডিয়ান জার্সি। সব দুধের গাভী? সব দুধের গাভী। দুধের রেঞ্জটা কত কেমন হবে? দুধের রেঞ্জ মোটামুটি 25, হাই 25, 22, 20 এরকম আছে। 25 হবে, তাই তো? জি জি। আর আমার দর্শক যদি এসে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে চায়? হ্যাঁ, নিয়ে যাবে। আসি দুধ দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে। আচ্ছা, ঠিক আছে ভাই। তো কথা বাড়াবো না, আপনার গাভীগুলো আমার দর্শকের দেখাবে না, যেটা সঠিক দাম সঠিক বর্ণনা। সঠিক বর্ণনা মানে দুধের কোনো ভেজাল নেই। আর দাঁতের কথা বলেছি, দাঁতগুলা দর্শক দুধ আর দাঁতগুলা যেন দর্শক বুঝে নিয়ে যায়। তা তো ওই অবশ্যই। বুড়ি গরু দেখাচ্ছে যে দাঁত ছাড়ি গেছে, আসি পতলা না হবে, ওরকম কোনো কথা নাই। দুধ যা বলবে আমার দর্শকের তাই? হ্যাঁ, দুধ যা বলবো তাই পাবে। আচ্ছা, ঠিক আছে ভাই। তো কথা বলবো না, গরুগুলো দর্শকের দেখায়। জি ভাই, প্রথমে মাশাআল্লাহ আমাদের সামনে একটা বিগ সাইজের কিউট সাদা কালো কালারের গাভী নিয়ে আসছেন। এটা কি জাতের একটু বলবেন? হলস্টাইন ফ্রিজিয়ান গাভী। হলস্টাইন ফ্রিজিয়ান। বয়সটা কয় দাঁত? বয়স অদাঁত। অদাঁত, এখনো দাঁতে নাই? এত বড় বিগ সাইজ গাভী দাঁতে নাই? গাভী দাঁতে নাই। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। সাথে বাচ্চা আছে? বাচ্চা আছে। সাথে কি বাচ্চা ভাই? এটা ষাঁড় বাচ্চা। সাথে ষাঁড় বাচ্চা? জি। মাশাআল্লাহ, বাচ্চার বয়স কয় দিন? বাচ্চার বয়স আজ 13 দিন। 13 দিন। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার গাভী। দুধ পাচ্ছেন কেমন? দুধ পাচ্ছে 20-22 লিটার দুধ পাচ্ছেন। গ্যারান্টি দিবেন কত? গ্যারান্টি 20-22 থাকবে। 20-22 গ্যারান্টি থাকবে। একটা বাড়া সেটা তার ভাগ্য সবার। আমার দর্শক দাঁতের গাভী বোঝেন না, এসে দুধ দহন করে বুঝে পাবে তো? আসি দোয়ান করে নিজে হাতে দোয়াতে পারলে দোয়ান করে নিয়ে যাবে, তাদের সমস্যা নেই। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা গাভী। পিছে থেকে ওলানটা একটু দেখাবো। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। উপস্থিত সরাই দিবেন। এটা ছিল সিরিয়াল 1 নম্বর গাভী ভাই। দেখতে পাচ্ছেন। দামটা চাচ্ছেন কেমন? এটার দাম চাচ্ছে 3,05,000 টাকা। 3,05,000 টাকা দাম চাচ্ছেন। দরদাম করে নিতে পারবে? দরদাম করে নিতে পারবে। দরদামের সুযোগ আছে, তাই তো? দরদামের সুযোগ। বিগ সাইজের গাভী নাই, দাঁতই নাই তো গরু। দেখতে পাচ্ছেন 2 দাঁত 4 দাঁত 6 দাঁত গাভীটার অবস্থা কত বিগ সাইজ। এটা দাঁতই নেই এখনো, দাঁত দেখা দেন। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা গাভী। তো দাম চাইলেন 3,05,000 টাকা। এরপরে দরদামে একটু সুযোগ আছে? হ্যাঁ, দরদামের একটা সুযোগ আছে। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো 1 নম্বর গাভীটা সাইড করে দিবে, 2 নম্বর গাভীটা দর্শকদের দেখাই। সিরিয়ালের 2 নম্বর আর একটা বিগ সাইজের গরু নিয়ে আসছেন মাশাআল্লাহ আমার দর্শকের মাঝে। এটা কি জাতের একটু বলবেন? এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হলস্টাইন ফ্রিজিয়ান। বয়স কয় দাঁত? বয়স 2 দাঁত। 2 দাঁত। সব দাঁতের গরু আমার, দাঁত বাদে কোনো গরু নাই। মাশাআল্লাহ, সম্পূর্ণ সুস্থ সবল। দর্শকরা দেখিলে যাবে। সম্পূর্ণ সুস্থ সবল ভাই। সম্পূর্ণ সুস্থ সবল। খাওয়া দাওয়া ঠিক আছে? খাওয়া দাওয়া সব ঠিক আছে। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন গাভীটার সাথে বাচ্চা আছে? হ্যাঁ, সাথে রানী বাচ্চা, বকনা বাচ্চা। বাচ্চাটা খুবই পার্সেন্ট কি তোলা কত সুন্দর, তোলাটা দেখেন, 4 বার দেন তো, বাচ্চার 4 বার কত সুন্দর দেখেন তো। চমৎকার চমৎকার বাচ্চাটা হয়েছে। বাচ্চার বয়স কয় দিন? বাচ্চার বয়স 1 মাস 2 দিন। 1 মাস 2 দিন। জি জি। দেখতে পাচ্ছেন। দুধ পাচ্ছেন কেমন ভাই? দুধ পাচ্ছে 2 বেলা 18-20 পাচ্ছে। 18-20 পাচ্ছেন। 4টা নিপেল মাশাআল্লাহ 4 জায়গাতে আছে। ওলান পালান তো বিগ সাইজের। হ্যাঁ, ওলান পালান বিগ সাইজের। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। এটা ছিল সিরিয়ালের 2 নম্বর গাভী আমার দর্শকের মাঝে নিয়ে আসছিলেন। পিছে থেকে ওলান পালানটা দেখাই দিব। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। এটা ছিল সিরিয়ালের 2 নম্বর গাভী ভাই। এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন চাচ্ছেন? এটার দাম চাচ্ছে
2,85,000 টাকা। 2,85,000 টাকা দাম চাচ্ছেন। দরদামের সুযোগ আছে? হ্যাঁ, দরদামের সুযোগ আছে। এরপরে দরদামের সুযোগ রাখছেন? জি জি জি। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন গাভিটার ওলান পালান, এত বিগ সাইজ ওলান পালান হয়েছে গাভিটা। 2 দাঁতে তো বিশাল বডির ভাই। জি, 2 দাঁতে বিশাল বড়। দাঁত দেখে নিবে, তাদের সমস্যা নেই তো। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা ছিল সিরিয়ালের 2য় নম্বর গাভি ভাই। তো এটা সাইড করে দিয়ে 3য় নম্বর গাভিটা দর্শকদের দেখাই। সিরিয়াল নাম্বার 3 ভাই, একটা বিগ বডির দানবী আকৃতির গাভি নিয়ে আসছেন আমাদের মাঝে। মাশাআল্লাহ, এটা কি জাতের? এটা হলে ইন্ডিয়ান জার্সি। ইন্ডিয়ান জার্সি? জি জি জি। বয়সটা কয় দাঁত? বয়স 2 দাঁত। কি বলেন, 2 কেউ দাঁত? বিশ্বাসই করবে না। মাশাআল্লাহ, কোন লোক বিশ্বাসে দাঁতটা ধরে দেখাতে। একটা গাভি দর্শকদের দাঁতটা দেখা দেন। দাঁতটা দেখা দাও তো, দাঁতটা দেখা দাও। হুটি বাটা করতে হয় না, গরুলে হুটি বাটা করতে হয় না। হ্যাঁ, দাঁত দেখা দেন। 2 দাঁত। 2 দাঁত। 2 দাঁত। 100 টাকা দাম নেবো না, এমনি দিয়ে দেবো গরু। কেউ যদি কোনো ই করে দিতে গরু দাঁতের দিয়ে অমুক তমক গরু এমনি দিয়ে দেবো টাকা। মাশাআল্লাহ, এত বিগ সাইজের গাভি ভাই, 2 দাঁত। বিশাল বিগ সাইজের গাভি। আমারই তো বিশ্বাস হচ্ছে না দর্শক দেখে। আজ তো হাতি, হাতি তো এখনই দ্বিতীয় অভিনয় যায় সারি। দুধ পাচ্ছেন কেমন ভাই? দুধ পাচ্ছে সকালবেলা পাচ্ছে মনে করেন 16-17। সকালে 16-17। দুই বেলা 25টা। 25টা গ্যারান্টি থাকবে? গ্যারান্টি থাকবে 25। গ্যারান্টি থাকবে 25। জি। আমার দর্শক এসে দুধ দহন করে বুঝে হ্যাঁ, দর্শক দিলে দুধ দহন করে দিতে পারবে। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন পালন পালন তো খুব ভালো হয়েছে। মাশাআল্লাহ, দর্শক পালন পালন দেখানোর চেষ্টা করতেছি। সাথে বাচ্চা আছে? হ্যাঁ, সাথে বাচ্চা আছে। সাথে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। সাথে ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা। বাচ্চা হয়েছে হলস্টার ফ্রিজিয়ান। মাশাআল্লাহ, সুন্দর একটা বাচ্চা হয়েছে। হ্যাঁ, ইন্ডিয়ান জার্সি এগুলো তো মেলে না সচরাচর। এগুলো তো দেখতে পাচ্ছেন মাঝেরটা পাওয়া যায় না। মাজাটাও তো অনেক ভারী জি মাজা। জি, অনেক ভারী মাজা। দেখে দর্শক দেখে নিবে, সমস্যা নেই। মাশাআল্লাহ, দর্শক দেখে নিবে, তার কোনো সচেতন করা কোনো এই নাই, দর্শক দেখে নিবে। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে, দাম কেমন চাচ্ছেন? এটার দাম চাচ্ছে 3,35,000 টাকা। 3,35,000 টাকা দাম জি, জি, জি। চাচ্ছেন। দরদামের সুযোগ আছে ভাই? দরদামের কিছু সুযোগ আছে। দরদামের সুযোগ আছে? জি জি। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন গাভিটা চমৎকার একটা গাভি, বিগ সাইজের। আমি দেখানোর চেষ্টা করতেছি। তাদের গাবি এত বড় গাবি মিল করতেই পারবে না কেউ। ওলান পালান একবার একটু দেখাই দিলাম। 4টা ওলানের দূরত্ব তো অনেক আছে। জি জি জি। মাশাআল্লাহ। তো 3 নম্বর সাইড করে দিই, 14 নম্বর গাভিটা দেখেন। হ্যাঁ, একটা চমৎকার গাভি নিয়ে আসছেন। মাশাআল্লাহ, এটা কি জাতের একটু বলুন? এটা হলস্টার ফ্রিজিয়ান। হলস্টাইন ফ্রিজিয়ান। জি জি। বয়স কয় দাঁত? এটা বয়স 2 দাঁত। 2 দাঁত। সম্পূর্ণ সুস্থ সবল? সম্পূর্ণ সুস্থ। খাওয়া দাওয়া ঠিক আছে তো ভাই? খাওয়া দাওয়া ঠিক আছে। মাশাআল্লাহ, সাথে বাচ্চা আছে? হ্যাঁ, সাথে বাচ্চা আছে। কি বাচ্চার সাথে? বাচ্চা হলস্টার ফ্রিজিয়ানের সাথে জার্সি মিক্সড আছে। জি জি জি। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার গাভি। দুধ পাচ্ছেন কেমন? এটা দুধ পাচ্ছি 12-13 পাচ্ছি 2 বেলা। সকালে 8-9 আর বিকালে 4। 12-13 পাচ্ছেন? 12-13 পাচ্ছি। মাশাআল্লাহ, তলাটা কত সুন্দর দেখেন। চমৎকার তো তলা হয়েছে। তলা। গ্যারান্টি থাকবে কত দুধের? গ্যারান্টি থাকবে। এখনো দেখেন না, এখনো জায়গায় আছে। এখন দেখেন কত সুন্দর জায়গা। মাশাআল্লাহ, ঠিক দর্শক আছে, দেখতে পাচ্ছেন। কিচ্ছু বলবে না। ছোট ফ্যামিলি হলে বাসায় দুধ খাওয়ার জন্য এইসব গাভী রাখা খুব সুন্দর। বুঝলেন? দর্শক দেখতে পাচ্ছেন। বাসায় খাবে, কিছু বিক্রি করবে। ঠিক আছে। দাম চাচ্ছেন কেমন ভাই? মাশাআল্লাহ, দাম চাচ্ছেন কেমন? এটার দাম চাচ্ছে 1,75,000। 1,75,000 টাকা দাম চাচ্ছেন। দরদাম করে নিতে পারবে? দরদাম করে দিতে পারবে। দরদাম সুযোগ আছে। জি। মাশাআল্লাহ, দর্শক বাচ্চা সহ গাভিটা দেখতে পাচ্ছেন। তো শেষ পর্যায়ে আর একটা গাভি আছে ভাই। শেষ পর্যায়ে গাভিটা দর্শকদের একটু দেখাবো আমরা। ভাই, সিরিয়াল নাম্বার 5 আরেকটা বিগ সাইজের গাভি নিয়ে আসেন, সাদা কালো কালার। এটা কি জাতের? এটা হলস্টার ফ্রিজিয়ান। হলস্টাইন ফ্রিজিয়ান। বয়স কয় দাঁত? 2 দাঁত। এটাও 2 দাঁত। জি। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল। গাভিটা প্রেগন্যান্ট আছে? হ্যাঁ, প্রেগন্যান্ট আছে। কয় মাসের? প্রেগন্যান্ট আর 15 দিন টাইম আছে। 15 দিন টাইম আছে। 15 দিন টাইম। পালন পালন তো মাশাআল্লাহ ছাড়ে দিছে। আরো ছাড়বে। আরো ছাড়বে। এখনো সময় আছে 14 দিন। আরো এই যে এখনো দেখেন না, এই দেখেন। এই দেখেন, দেখছেন? দেখতে পাচ্ছেন পালন পালন তো চমৎকার পালন পালন হয়েছে। মনে হচ্ছে কি কেমন দুধ হওয়ার একদম সম্ভাবনা আছে? হলস্টার ফ্রিজিয়ান একবারে 100%। কেমন দুধ হওয়ার সম্ভাবনা এটা আছে? দুধ সম্ভাবনা 20-এর উপরে আশা করি। আশা করেন 20-এর উপরে। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নেই, দাম কেমন যাচ্ছেন? এটা 3,05,000 টাকা দাম পড়বে। 3,05,000 টাকা দাম পড়বে এই গাভিটার। দরদাম সুযোগ থাকবে? মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন 3,05,000 দাম চাইলো। দরদামের দেখেন
দেখানোর চেষ্টা করতেছি। আজকে তো এই পর্যন্তই ভাই। জি, আজকে এই বন্ধু ভাই অনেকগুলাই তো গাভী দেখালেন, এগুলো যদি আমার দর্শক নিতে হয় যোগাযোগটা কিভাবে করবে? যোগাযোগ করবে যারা বাসে আসবে, তারা মোটামুটি বাংলাদেশের যে প্রান্ত থেকে আসবে, বাসে আসলে দাসুরি মোড়ে নামতে পারবে। দাসুরিয়া মনে হ্যাঁ, দাসুরি মোড়ে নামলে পারে আমার সাথে কন্ট্যাক্ট করলে তাকে যাই নিয়ে আসবো দাসুরি মোড় থেকে। আর যারা ট্রেনে আসবে, হয়তো মোলাডুলি আসি নামলো, ঈশ্বরদী বড় জংশন, ঈশ্বরদী আসি নামলো, পাশাপাশি সব আমাদের ঈশ্বরদী আসি নামলে তাকে যোগাযোগ করে নিয়ে আসবো, তাদের সমস্যা নেই। যোগাযোগ করে নিয়ে আসতে। বাংলাদেশ যে প্রান্ত থেকে আসবে। আচ্ছা ঠিক আছে ভাই। টাকা পয়সা লেনদেন কিভাবে করেন? টাকা পয়সা লেনদেন ব্যাংকের মাধ্যমে। ব্যাংকের মাধ্যমে লেনদেন? জি, ব্যাংকের মাধ্যমে লেনদেন। আর কিছু দর্শক ভাইরা সরাসরি আসে, টাকা নিয়েও আসে, ঠিক আছে। আবার ব্যাংকের মাধ্যমেও আসে, হয়তো আসি ব্যাংকের মাধ্যমে টাকা পয়সা লেনদেন করে চলে গেল, তুলে দেয়, তাই তো? হ্যাঁ। আচ্ছা ভাই ঠিক আছে। তো শেষ পর্যায়ে দর্শককে কিছু বলে শেষ করতে চান? শেষ পর্যায়ে দর্শকে বলতে চাই, আপনারা গরু যাচাই বাছাই করে বিচার করে নেবেন। এখানে যে কথাগুলো বলেছি, দুধ, দাঁত, বয়সের কথা বলেছি, গরুর বয়সগুলো দেখবেন। অরিজিনালে দাঁত, 2 দাঁতি কি অদাঁতের কথা বলেছি, অদাঁতি আপনারা দেখে নিয়ে যাবেন গরুগুলা। অনেকজনা বলতেছে যে এই গরুর দাঁতই নাই, ওই 6 দাঁত, অরিজিনাল গরুর দাঁত সারি বুড়ি হয়ে গেছে। আপনি গরুগুলা দেন সব কাঁচা গরু। এই গরুগুলা সংগ্রহ করতে সময় লাগে আমার অনেক দিন। ঈদের পর থেকে, ঈদের যাওয়া কয়দিন, আর 20-22 দিন হয়ে গেল। এই গরুগুলা সংগ্রহ করতে আবার মনে করে নাই, এই কয়দিন ঈদের পরে আমি এই গরুগুলা সংগ্রহ করেছি। একটা গরুর পাশে 2 দিন 3 দিন করে সময় দিয়েছি, সময় দিয়ে গৃহস্থর ঘরে থেকে এই গরুগুলা বাই করছি। আবার ওই যে জার্সি গরুটা নিয়ে আসছি অনেক দূর থেকে জার্সি গরুটা নিয়ে আসছি। জার্সি গরুটা তো মেলা দুধের গরু, ওটা আরো দুধ নামবে জার্সি গরুটা, বুঝতে পারছেন। তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।